আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো হাজির হলাম নতুন এবং সহজ একটা রেসিপি নিয়ে। বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সকালে অথবা বিকেলের নাস্তা হিসাবে ঝটপট বানিয়ে নিতে পারেন এমন সহজ একটা রেসিপি। আর চাইলে বাচ্চাদের টিফিনে রেসিপিটি দিতে পারেন। এর জন্য আমার লাগছে 2টা কলা। কলাটার খোসা বেশ ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে নিলাম। এখন একটা কাঁটা চামচের সাহায্যে বেশ ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। বেশ ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পর এখানে দিয়ে দেব একটা ডিম। এখন একটা সাইডে রেখে দেব। আর এখানে একটা কাপ নিয়েছি। এবার কাপের মধ্যে দিয়ে দেব 10 টাকার গুঁড়ো দুধের একটা প্যাকেট। আমি সমস্ত উপকরণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেব 1 কাপ পানি। এবার বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে লিকুইড দুধও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, তাই আমি এখানে গুঁড়ো দুধ ইউজ করেছি। এবার বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটা কড়াইতে দিয়ে দেব। দিয়ে কিছুটা গরম করে নিতে হবে। বেশ ভালোভাবে গরম করে নিলাম। এখন চুলা থেকে নামিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব 4 চামচের একটু কম চিনি। চিনিটা আপনার টেস্ট অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন। আর সেই সাথে দিয়ে দেব আগে থেকে জাল দেওয়া লিকুইড দুধ। আর দিয়ে দেব 1 চামচ ইস্ট। এখানে ড্রাই ইস্ট ইউজ করেছি। এবার সমস্ত উপকরণ আবারও বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিক্স করে নেওয়ার জন্য আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। নিয়ে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। বেশ ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিলাম। আর সেই সাথে এখানে দিয়ে দেব 3 কাপ ময়দা। কিছুটা রেখে দিলাম। আবারও বেশ ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নেব। ময়দাটা অল্প অল্প করে মেশাতে থাকবেন আর এই ডোটা বানিয়ে নেবেন। এতে করে এই ডোটা পারফেক্ট হবে। আবারও কিছুটা ময়দা দিয়ে দেব। আর আমার কতটুকু ময়দা লেগেছে তা আমি সবশেষে আপনাদের বলে দেব। তবে আপনারা যদি কম অথবা বেশি এই এই রেসিপিটি যদি বানাতে চান তাহলে আপনাদের কম কিংবা বেশি লাগতেই পারে। তো আমি যে তুলনায় নাস্তা বানাবো তার জন্য আমার এখানে ডোটা অনেকটা বেশি হয়েছে। তবে আপনারা চাইলে পরিমাণ আরও কম নিয়ে বানিয়ে নিতে পারেন। আবারও কিছুটা ময়দা দিয়ে দেব। আমরা যে পাউরুটির যে ডোটা বানাই ঠিক তেমনভাবে ডোটা তৈরি করে নিতে হবে। আবারও কিছুটা ময়দা দিয়ে দেব। দিয়ে আবারও ভালোভাবে সমস্ত উপকরণ মাখিয়ে নিতে হবে। বাস এই তো বেশ ভালোভাবে মাখিয়ে নিলাম।
এখন একটা বাটিতে নিয়ে নেব কিছুটা তেল। তেলটা বেশ ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম, সেই ডোটা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। আর আমার সম্পূর্ণ এই ডোটা তৈরি করতে 6 কাপের একটু বেশি ময়দা লেগেছে, মানে 6 কাপের সামান্য বেশি, 7 কাপের কম। এবার সমস্ত উপকরণ আবারও বেশ ভালোভাবে মাখিয়ে নেব। আবার উপর থেকে কিছুটা তেল মাখিয়ে নিলাম। এবার রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টা। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন আমার ডোটা কতটা পারফেক্ট হয়েছে। এবার হাতের সাহায্যে বেশ ভালোভাবে মাখিয়ে নেব আর ভেতরের এক্সট্রা বাতাসটা বের করে দিতে হবে। আবারও সামান্য পরিমাণে ময়দা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। আর এটাকে আমি 5টা ভাগে ভাগ করেছি, তো একটা লেচি নিয়ে নিলাম। এবার বেশ ভালোভাবে মাখিয়ে নেব আর একটা রুটি বানিয়ে নিতে হবে। আর রুটিটা খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নেব। আপনারা বেশ ভালোভাবে লক্ষ্য করতে পারবেন আমি কতটা মোটা নিয়েছি। বাস এই তো রুটিটা আমি বানিয়ে নিলাম। এখন কেটে নেওয়ার পালা। কতটা মোটা নিয়েছি আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। আমি প্রথমে 4 ভাগে কেটে নেব। আবার এখন 4 ভাগে কেটে নেওয়ার পর প্রতিটা পিসের মাঝ বরাবর আবার একটা করে কাটে নেব। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো বানিয়ে নেওয়ার পর এখন একটা প্যানে দিয়ে দেব বেশ কিছুটা তেল। আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজবেন, এতে করে পারফেক্ট হবে। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা সেই কলা আর ময়দার মিশ্রণটি। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে আসলে এখানে এগুলো দিয়ে দিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নেবেন। এবার উপর থেকে কিছুটা তেল এভাবে ছিটিয়ে দেব। দেখে বুঝতে পারছেন নাস্তাটা কতটা পারফেক্ট হয়েছে। এবার উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। বেশ কিছুক্ষণ পর ব্রাউন কালার চলে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে বেশ ভালোভাবে তেলটা ঝরিয়ে নিতে হবে। ব্যাস একইভাবে সবগুলো ভেজে নেব। এবার পরিবেশন করে নেওয়ার পালা। দেখে বুঝতে পারছেন আমার কতগুলো নাস্তা হয়েছে। বাসায় অবশ্যই একবার হলে রেসিপিটি ট্রাই করতে পারেন। বাচ্চারা এই রেসিপিটি ভীষণ পছন্দ করবে। সকালে অথবা বিকেলে নাস্তার সাথে এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। চাইলে বাচ্চাদের টিফিনেও এই রেসিপিটি দিতে পারেন। বাইরেটা ক্রিসপি আর ভিতরেরটা কতটা ফাঁপানো হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। নাস্তাটা কিন্তু ভীষণই লোভনীয়। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এমন সহজ রেসিপি পেতে যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন। দেখা হবে আবারও নতুন এবং সহজ করে রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়ার মাঝে মনে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।